আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি অফার। আজকের ভিডিওতে থাকছে স্পেশাল মাত্র 34,900 টাকায় স্যামসাং ফ্রিজ। তো বন্ধুরা, আমি প্রথম যে ফ্রিজটি দেখাবো, এই ফ্রিজটি মডেল হচ্ছে RV21, আপনার সিলভার কালারের। এটা 218 লিটারের একটি ফ্রিজ, ডিজিটাল ইনভার্টার। তো এটা 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আপনারা। আর সামনে থেকে আপনারা টোটালি আপনার কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজিটাল ইনভার্টার। তো বন্ধুরা, ফ্রিজটা যদি আমি বাইরে থেকে একটু দেখাই, এটা কিন্তু অনেকবার দেখাইছি আপনাদের, আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু এটা আছে। আর ভিতরটা যারা দেখেন আমি একটু দেখাই ভিতরটা। এটা কিন্তু 50-50, আপনার ডিপ আর নর্মাল কিন্তু 50-50 পাবেন। যাদের ডিপটা অনেক বড় দরকার তারা কিন্তু এই ফ্রিজটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখতে পাচ্ছেন 218 লিটার একটি ফ্রিজ। এটার দামটা হচ্ছে আপনার 49,900 টাকা। এটা দিচ্ছি আমরা 37,990 টাকার মধ্যে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের খুবই স্পেশাল যে প্রাইসটি দিচ্ছি আমরা, খুব দ্রুত সময়ে আপনারা অর্ডার করে ফেলবেন। এটার মডেল হচ্ছে RV21, একই মডেল আপনার। এটা রেড কালার ফ্রিজ, এটাও ডিজিটাল ইনভার্টার, 20 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। এটাও কিন্তু 50-50। আমি তবুও একটা খুলে দেখাই, একই কিন্তু এটার দাম কম বিদায়, যেটা অন্য ফ্রিজ তা না, একই মডেল। দেখতে পাচ্ছেন এটা আমাদের স্টকে আছে, এই জন্য আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। খুব দ্রুত সময় অর্ডার করবেন। এটার দাম হচ্ছে 48,900 টাকা। এটা দিচ্ছি আমরা মাত্র 34,900 টাকায়। খুবই স্পেশাল প্রাইস, ও খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের স্টকে প্রোডাক্ট থাকা অবস্থায়। তারপরে যে প্রোডাক্টটি দেখাবো আমাদের সবচেয়ে জনপ্রিয় যে কালারটি, এটা হচ্ছে RV21 পার্পেল ব্লু কালার। দেখতে পাচ্ছেন এটাও 218 লিটার একটি ফ্রিজ, 20 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন আপনারা, ডিজিটাল ইনভার্টার। দেখতে পাচ্ছেন ফ্রিজটার লুকিংটা দেখেন, অনেক সুন্দর একটি ফ্রিজ। এটা কালারের জন্য কিন্তু এটার দামটা বেশি, 52,900 টাকা। এটা পাচ্ছেন আপনারা 39,990 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিতর সাইডটা একটু দেখে, একই কিন্তু তবু ভিতরটা দেখাই দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপরে কিন্তু নর্মাল আর নিচে কিন্তু ডিপ, আপনারা কিন্তু 50-50 পেয়ে যাবেন। এটা ডিপটা অনেক বড়। আর স্যামসাং কিন্তু অনেকেই প্রশ্ন করেন স্যামসাংয়ের সার্ভিসটা। তো স্যামসাংয়ের সবচেয়ে বড় যে বিশেষত্বটা হচ্ছে স্যামসাং সার্ভিস সেন্টার কিন্তু আপনার বাসায়। আপনার ফ্রিজে যদি কোনো সমস্যা হয় না, স্যামসাং ফ্রিজে যদি হয়, তাহলে আপনার বাসায় যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসায় আপনার হোম সার্ভিস পেয়ে যাবেন। এখন যে ফ্রিজটি দেখাবো, এটা কিন্তু নন ফ্রস্ট একটি ফ্রিজ, এটাতে কোনো বরফ জমবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 20 বছর ওয়ারেন্টি, ডিজিটাল ইনভার্টার একটি ফ্রিজ। এটা একটু দেখাই, এটা ওপরে ডিপ, আপনার নিচে কিন্তু নর্মাল। দেখতে পাচ্ছেন এটা মডেল হচ্ছে RT27, 253 লিটারের একটি ফ্রিজ। এটার প্রাইসটা হচ্ছে আপনার 54,900 টাকা এটার প্রাইসটা। আর আমরা দিচ্ছি আপনাকে 45,900 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ফ্রিজটি। তো যারা পারচেস করতে চান, অতি দ্রুত সময়ের মধ্যে মেসেজ অথবা কল করে আমাদের অর্ডার কনফার্ম করতে পারেন। নন ফ্রস্টে RT27 মধ্যে আরেকটি কালার আছে, এটার কালার হল পার্পেল ব্লু কালার। দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা কিন্তু 56,900 টাকা। পার্পেল ব্লু কালারটা কিন্তু সবসময় দামটা বেশি থাকে। দেখতে পাচ্ছেন এটার লুকিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা লুকিং। এটা কিন্তু নন ফ্রস্ট একটি ফ্রিজ, 253 লিটার। আমি এটার ভিতরটা কিন্তু খুলে দেখাইছি আপনাদের। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 56,900 টাকা। আমরা এটার দাম রাখছি 47,900 টাকার মধ্যে এটার দাম। তারপর যে ফ্রিজটি দেখাবো, এটা হচ্ছে RT29, এটা সিলভার কালার। দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখনও খোলা হয়নি, ইনটেক অবস্থায় আছে। এটা অর্ডার হয়ে গেছে, যার জন্য কাস্টমার এই ডিসপ্লেটা নেবে, আমরা এটা দিয়ে দিচ্ছি। এটা মাত্র লাগানো হয়েছে, কাস্টমার অর্ডার করে ফেলছে, তো একটু পরে এটা কুরিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, এটার দামটা হচ্ছে 62,900 টাকা। দেখতে পাচ্ছেন এই দুইটা ফ্রিজ কিন্তু লাগানো হয়েছে। এটা কিন্তু RT29, দুইটা ফ্রিজ কিন্তু এখনও খোলা হয়নি। তো বন্ধুরা, এটার লিটার হচ্ছে 275 লিটার একটি ফ্রিজ। এটার মধ্যে কালার আপনারা পাবেন 3টা কালার। দেখতে পাচ্ছেন একটা ব্রাউন কালার, সিলভার কালার আর পার্পেল ব্লু কালার। পার্পেল ব্লুটা 65,900 টাকা। আর আপনার সিলভার আর ব্রাউন কালারটা পাবেন হচ্ছে 62,900 টাকা। তো সিলভার আর ব্রাউন কালারটা আমরা দিচ্ছি 48,900 টাকার মধ্যে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, RT29 আপনারা যেটা পার্পেল কালার, এটা দিচ্ছি আমরা
50,900 টাকার মধ্যে আমরা দিচ্ছি। একই ফ্রিজ, শুধু কালার ডিফারেন্টের কারণে দামটা কিন্তু কম বেশি হয়েছে। তো বন্ধুরা এরপর যে ফ্রিজটি দেখাবো এটার মডেল হচ্ছে RT37। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড পার্পল ব্লু কালার। তো বন্ধুরা এটার দামটা হচ্ছে 85,900 টাকা। 345 লিটার একটি ফ্রিজ, টুইন কুলিং সিস্টেম। আর আপনারা বাইরে থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টুইন কুলিং সিস্টেম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এটার দামটা হচ্ছে 85,900 টাকা। এটা আমরা দিচ্ছি 72,900 টাকার মধ্যে আমরা দিচ্ছি এই ফ্রিজটি। তারপর যাদের বড় ফ্রিজ লাগবে তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজটি নিতে পারেন। এটা কিন্তু বিশাল সাইজের একটি ফ্রিজ, 465 লিটার একটি ফ্রিজ, দেখতে পাচ্ছেন। টুইন কুলিং সিস্টেম, এটাও কিন্তু টুইন কুলিং। ভিতরটা যদি খুলে দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন বিশাল জায়গা, বিশাল বড় ফ্রিজ। যাদের অনেক বড় ফ্যামিলি তারা কিন্তু এটা অনায়াসে নিতে পারেন। এটা মিডিয়াম ফ্যামিলি হইলে কিন্তু বড় হয়ে যাবে ফ্রিজটা, অনেক বড় ফ্রিজ, 465 লিটারের ফ্রিজ। এটার দামটা হচ্ছে 1,12,900 টাকা। আর এই ফ্রিজটি দিচ্ছি আমরা 97,500 টাকার মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল সাইজের একটি ফ্রিজ। তো বন্ধুরা আমাদের কাছে ডাবল ডোরের ফ্রিজও আছে। ডাবল ডোরের সকল ফ্রিজে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি। তো যাদের ফ্রিজ লাগবে সরাসরি আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অর্ডার করতে পারেন, বা সরাসরি কল করে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে জালাল শপিং সেন্টার, 2য় তলা, বোট বাজার, গাজীপুর। আর যারা না চিনবেন অবশ্যই আমাকে ফোন দিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা পারচেস করে নিয়ে যেতে পারেন, বা যারা কুরিয়ারে বিভিন্ন ডিস্ট্রিক্টে নিতে চান তারাও আমাদের কাছে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।